বাচ্চাটা যে দেখতেছেন और সময় এসে গেছে और নিচে নিয়ে যেতে হবে और আর এখানে রাখা যাবে না কারণ और এই যে ইটা আছে আপনার যে মা আছে আপনার और ডিম ফুটানোর টাইম আইসা পড়ছে যার কারণে ওরা এখানে রাখতে পারবো না और আপনার কি নিচে নামায় ফেলতে হবে এখন একা একা খাওয়া শিখে গেছে যে অবস্থা থেকে উঠাইছে শুকুর আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ।